আরে না না, আজ সন্ধ্যাবেলা আমি একেবারেই আসতে পারছি না। না, আজ সন্ধ্যাবেলা আমার স্ত্রীকে নিয়ে বেরোনোর আছে। কাল? হ্যাঁ, কাল অবশ্যই আসবো। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনিল, এই ফাইলটা ভালো করে দেখে নিও তো। ওকে স্যার। গুড মর্নিং স্যার। গুড মর্নিং। এসো এসো মামা, এসো। এই ফাইলটা একটু দেখো তো মামু। কাল তোমার কথা খুব ভাবছিলাম। আমার কথা? আমার কথা আবার কি ভাবছিলে? তুমি আবার সংসারী হও। না না, ওই কর্মটি আমাকে করতে পারলো না মামু। তোমার মামি 4 বছর ছেলেটাকে রেখে সঙ্গে চলে গেল। এখন ছেলেটাকে ভালো করে মানুষ করতে পারলেই আমি খুশি। কিন্তু এই ছেলেটাকে আর কতদিন বোনের কাছে রাখবে? তাই বলছিলাম যে না না মামু, ওসবের মধ্যে আমি আর নেই। তাছাড়া সত্যি কথা বলতে কি জানো, এখনই জাতটাকেই আমি ঘৃণা করি। ঘৃণা করো? কেন? একজন মহিলাকে আমি মায়ের মতো শ্রদ্ধা করতাম, কিন্তু সেদিন দেখলাম সেটা দেবতুল্য স্বামী আর ফুলের মতো সন্তান থাকা সত্ত্বেও তার প্রেমিকের সাথে বাইরে মেলামেশা করছে, সেদিন থেকে এই জাতটাকেই আমি ঘৃণা করি। সবচেয়ে দুঃখের কথা কি জানো, সেই মহিলা আমার দিদি পরিবারের। আমাদের পরিবারে কে সে? সেসব কথা তোমার না শোনাই ভালো, তুমি হয়তো বিশ্বাসই করবে না। না না, তবু জেনে রাখা দরকার। কে সে? বৌমা, মানে তোমার স্ত্রী। আমি জানতাম তুমি বিশ্বাস করবে না, সেই জন্যই তো মুখ খুলিনি। কিন্তু এখন একবার যখন মুখ খুলেছি তখন সব কথা খুলে বলাই ভালো। এর সঙ্গে আমাদেরও মান সম্মান জড়িত। তোমার স্ত্রী রোজ দুপুরে সাফারি পার্কে তার প্রেমিকের সাথে দেখা করতে যায়, সেখানে গেলেই দেখতে পাবে। তোমার কথা যদি সত্যি না হয় তোমাকে আমি খুন করবো বলে রাখলাম। ঠিক আছে, করো, মনে রেখো দুপুরে। হ্যালো বৌমা, সুনন্দকে ভাসাও। কেন, কি হয়েছে? সাফারি পার্কে একটা নষ্টা মেয়ে ছেলেকে নিয়ে ফস্টি নষ্টি করছে। এসব কি বলছেন আপনি? যা দেখেছি তাই তো বললাম। শোনো, আমি যা বলেছি এ কথা আবার বলো না যেন। আচ্ছা, আমি এখনই আসছি, এখনই আসছি মামা। নিখিল কখনো মিথ্যা বলে না। চলি বৌদি, আবার দেখা হবে। বড্ড দেরি করে ফেলেছে বৌমা, একটু আগে মানে চলে গেল। মামা মামা, আপনি যেমন করে পারেন ওকে এরপর থেকে ফেরান মামা। এরাবো বলেই তো তোমাকে জানিয়েছি বৌমা। যাও, তুই বাড়ি যা। দেব না, আমি ওকে এরপর থেকে ফেরাবই। যা যা। ঠিক আছে? এই যে ভালো মানুষের পো। হ্যাঁ, এনা তোমার পাওনা গন্ডা বুঝে নাও, সব মানুষের ভালো করো। বলছি দরকার হলে আবার ডাকবেন তো। আচ্ছা আচ্ছা, চলি চলি।